গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম টু হ্যাশট্যাগ জিরো থেকে শুরু। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল মর্নিং ওয়াক যাচ্ছি মা আর আমি। দেখো তখন থেকেই তোমাদের আর দেখো এই যে মর্নিং ওয়াক করতে আর এখন রান্না করতে করতে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, টাইম পাইনি কারণ। আর দেখো আমাদের এখানে এই যে প্যান্ডেল তো হয়েই গেছে, সব জায়গায় হয়ে গেছে প্যান্ডেল। আর তো বন্যা এসে গেছে আমাদের এখানে, তো আর কী করবো, তবু একবার বন্যার জলও দেখতে যাবো। আর মা আর আমি হাঁটতেও বেরিয়েছি সকালবেলা, যেমন হাঁটতে যাই ওই বড় মা, মা, আমি। এই দেখো আমাদের বাড়ির মেয়েরা এই যে এরকম ঘুম থেকে উঠে ছাদে ঘুরতে আসতে পছন্দ করে। কাদের বাড়ির ননি? হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা তো হাঁটতে গেছিলাম, দাঁড়া হাঁটতে গেছিলাম, হেঁটে আসলাম, এসে ঘরে কাজ মোটামুটি সারা হয়ে গেছে। গিয়ে এবার টিফিন বানাবো, ওর পাপাকে যেমন পাউরুটি দেবো, তারপরে আর ওদের সব মুড়ি খাওয়ার তরকারি করে দেবো। এই যে আর আমি ওপরে এই যে নিচে যাব, আর এখন ছাদে যাবো। আমার ঘুম হয়ে গেছে, ছাদে যাবো। অন্যদিন ঘুম থেকে তুলতে হয়, তুলে দেওয়া হয়েছে যেহেতু ছাদে যাব আমি, তাই তো? হুম হুম স্কুলে যাবে তো? স্কুলে যাবে, চলো স্কুলে যাবো। এই বৃষ্টি পড়ছে, দেখেছিস পাপা? আর আজ এই কদিন আমাদের জানো তো এখানে বন্যা চলে এসে, যেরকম বলছে সব। আমরা আজ হাঁটতে গেছিলাম, সবাই মানে কথা বলছে যে বন্যা আসছে, তোমরাই বলো। আর আমাদের এদিকে তো বন্যা আসে কত, বাড়াবাড়ি, তোমরা জানোই। হাওড়া উদয়নপুরের নাম শুনেছো, এদিকে কত বিশাল বড় বন্যা হয়। আর আমাদের তো এদিকেই বাড়ি। অবশ্যই আমি এখানটা যে থাকি, এখানটা নদীতে, এই আমাদের সামনেই নদী, পুরো নদীতে জলে ভর্তি হয়ে যায়। এই বাজারটা একটু উঁচু বলে এখানটাতে একটু জলটা আসে না, কিন্তু আমরা চারধারে মাঝখানে থাকি, চারদিকে জলে ভর্তি, এরকম ব্যাপার। আর আমার বাপের বাড়ির কথা যদি বলি, আমার বাপের বাড়িতে আমাদের উঠোন আছে, বাড়িতে উঠোনে 1 হাঁটু করে জল থাকে, জানো। এক বছর দুর্গা পুজোর সময়তে পঞ্চমীর দিন উঠোন থেকে জল নেমেছে, বন্যা এসেছিল এমন। তাও সত্যি হলে মা দুর্গার এমনই যে বন্যা হয়েছিল, আবার যেইকে সেই যেমন পুজো, কেউ মনেই করবে না যে বন্যা এসেছিল বলে, আবার যেইকে সেই আনন্দ, এরকম। বাঙালি ওই জন্যই বলে আমরা বাঙালি। বাবা একটা তোমাদের বাজারটা যে দেখাই, একে তো মেঘলা করে আছে চারদিকটা, আর যে যেমন পাচ্ছে আগে বাজার করে নিয়ে চলে যাবে, বাড়িতে রান্না করবে। এখন কটা বাজে? 7:30 বাজে, তাতেই বাজারের লোক, সবজি। আর একটা দাদু এত সুন্দর কাঁঠালি কলা নিয়ে এসেছে, সকাল সকাল নাম শোনাচ্ছি। হ্যাঁ, পুরো হলুদ হলুদ, দেখতে কি সুন্দর লাগে। তোমাদেরকেও দেখাই, চলো, ছাদ দিয়ে দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কত কাঁঠালি কলা নিয়ে বসে আছে, দেখো। ও দাদু সব বিক্রি হয়েই যাবে। দাদু যা সুন্দর, সবাই যদি, সব বাজারের লোকরা যদি 2-4টে এরম করেই না, তাহলেই শেষ হয়ে যাবে, তাই না বলো? আর আমাদের এই দেখো দেখা যাচ্ছে, দেখো দুর্গাপুজো প্যান্ডেল হচ্ছে। সকালে হাঁটতে গেছিলাম যখন, তখন তো তোমাদেরকে দেখালামই। এই যে বাজার বসেছে, এই যে দেখো, ওই যে ওখানে একটা পরোটা, চপ, সিঙ্গাড়া, মিষ্টির দোকান ওখানে। আর এই যে ওখানে ডাব কাটছে, দেখো ডাব কাটছে ওখানে, যে ডাব খাচ্ছে লোকে, এই যে দেখেছো। এইটাই হচ্ছে ভালো লাগে সকালবেলাতে, বাজারের সামনে বাড়ি, এটাই ভালো লাগে যে কি সুন্দর, সকাল সকাল সব কিছু দেখা যায়, তাই নয়? আর যদি একদিন কোনো মতে বাজার বন্ধ থাকে, এত ফাঁকা লাগে, ভালোই লাগে না। এটা কি বলে ফেলো? শোনা মা, চলো এবার যাবো, এবার নিচে যাবো। আর এই যে আমাদের গাছগুলোই দেখো, এই যে
এই যে শিউলি গাছটাকে কালকে আমি বললাম যে এই দুর্গা পুজোর সময় তো দুটো ফুল দিতেও পারিস, তাহলে তো আমি দুর্গা মাকে দিয়ে আসি। ও মানে দুর্গা পুজোর সময় দেবে না, অদিনে দেবে। ওই জবা ফুল ফুটবে কাল পরশু করে অনেকগুলো, 4টে একসাথে তোমাদেরকে দেখাবো, 4টে একসাথে। আর দেখো এই ফুলগুলো দেখলে কি মনে হয় বলো তো, এই ছাদে টবেতে বসানো আছে, দেখলে মনে হয় কি যেন কাশফুল হয়ে, মানে কাশফুলের মতো লাগছে, এত সুন্দর। আমরা কাটি মানে কেটে দিই না, এত দারুণ লাগছে। দেখো এখানে একটা হয়েছে, আর ওই যে ওদিকে একটা হয়েছে। যে পায়রা এসেছে দেখো জল খেতে, নিচেতে পায়রায় ভর্তি। দেখো কত সেদিনকার সাদা পায়রাটা, এই যে পায়রাটা দেখছো, আর একটা ছিল, একটা রাজা একটা রানী। রাজাকে মেনে দিল না রানীকে মেনে দিল কি জানি। আর এটা সেদিনকার হাঁটতে গেছিলাম, ওই যে এটা কি ফুলের গাছ আমি ভুলে গেছি, মনে করতে পারছি না। এই ফুলটা আর এইটা নিয়ে, এটা পায়রা টুকে টুকে খেয়ে নিয়েছে। আর এই গাছটা দেখো ভালো ভালো ধরে গেছে, বৃষ্টি হচ্ছিল না ওই জন্য ভালো ধরে গেছে। আর দেখো এই জল পুরো বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে, এগুলো সব জল ফেলে দিতে হবে। এখন যা ডেঙ্গু হচ্ছে, ছাদেতেই জল ফেলে দিতে। আসলে এমন টাইমে না ছাদে জল ফেলা যায় না, আমাদের আসলে নিচে বাজার তো, লোকে এক্ষুনি এই জল ফেলছো কেন, জল ফেলছো কেন এরকম বলবে, চিল্লাবে। সেই জন্যে মানে দুপুরবেলার দিকে ফেলতে হবে, দোকান বন্ধ হয়ে যাবে সব তখন। তো চলো, সকাল সকাল এত বগলে কি আর তোমাদের শুনতে ভালো লাগবে? তো চলো, আর তোমাদের সাথে পরে কথা হবে। আর এই যে চলে এসেছি ছাদ থেকে বক বক করে। তো এবার এই এসে যে চা বসিয়ে দিয়েছি। আর আমাদের না বাড়িতে এরকম লাল চাই আদা দিয়ে, তো আদা তেজপাতা লবঙ্গ দিয়ে এই চাই খায় আমাদের বাড়িতে সবাই। গ্যাসের প্রবলেম যেহেতু, মানে গ্যাস হয় দুধ চা খেলে সকাল সকাল। তো এই যে পাউরুটি, সকালবেলা আমরা হাঁটতে যাই না, তখনই ওই যে বাজার বললাম, আমাদের তো বাজারই তো, পাউরুটির লোক আসে। তো ওই যে রোজ নেওয়া হয়, রোজ বলতে 2 দিন ছাড়া রয়ে গেল, ফ্রিজে রেখে দিলাম, হয়ে যায় এরকম। শুধু পাউরুটি বলতে বেশি শিক্ষার পাপাকেই দেওয়া হয় সকালে, আমরা খুব কমই খাওয়া হয়, খুব মানে মন মর্জি এরকম। তো আজকে একটু বাটারটা বেশি পড়ে গেছে, নাহলে এত দিই না সকালবেলা, একটুখানি 1-2 পাউরুটি দিয়ে চিপে দিয়ে এরকম। চলো, শিক্ষার বাবা এখন স্নান টান হয়ে গেছে, ঠাকুর নমস্কার করছে। তো আমি আমার একটু তাড়াতাড়ি করতে হয়, যেহেতু শিক্ষাকে নিয়ে স্কুলে যাব, ওই জন্য চাটা নিয়ে এখন ওখানে রেখে দিই, ও এসে তো এসে খেয়ে নেয়। চাটা আমি নিয়ে মানে রেখে দিই, আমার ওই টাইমটা নেই যে শিক্ষার বাবা আসবে আর হাতে দেবো। চা তো হয়ে গেছে, দেয়া হয়ে গেছে, এবার টিফিনের পালা। তো কি রোজের তরকারি হবে, আর আমাদের তো বাড়িতে সব মুড়ি খায়, তো ওই জন্যই এই যে শসা, তারপরে শসা পেঁয়াজ তো লাগেই মুড়ি খেতে, তো কেটে একবারে রেখে দিই, যখন ওই মুড়ি খাওয়ার কিছু তরকারি কাটি একবারে শসা পেঁয়াজ এসব কেটে রেখে দিই। তো এখন দেখো শসা কেটে নিচ্ছি। আর আজকে কি তরকারি, আর দেখো তোমাদের আলু আর পেঁপে একটু কাটতে দেরি হয়, ওই জন্যই দেখালাম না। আর পটল আছে, পটলগুলো কিন্তু দুপুরবেলা ভাজার জন্য এই একসাথেই কেটে রেখে দিয়েছি। তো এই যে পটলগুলো দেখো আলাদা করে দিচ্ছি। আর আজকে এই মুড়ি খাওয়ার জন্য পেঁপে ছিল বাড়িতে, তো পেঁপে আলু দিয়ে নিরামিষ তরকারি করব আজকে, আদা জিরে বাটা দিয়ে আর 5 ফোড়ন দিয়ে। আবার না তরকারি করলে কখনো কখনো আমাদের কী বলো তো, সন্ধেবেলা যেহেতু শিক্ষাকে একটু পড়াতে হয়, দোকানে মাঝে মধ্যে একটু যাই ওই জন্যই তরকারি একটু থাকলে, আমাদের 4টে মানুষ আমরা বাড়িতে, তারপরে দুপুরবেলা যে কিছু হয়তো রান্না তরকারি রয়ে গেল, ওটা দিয়ে সব রুটি খাওয়া যায়। আমাদের ওবেলার তরকারিটা না আর করতে হয় না অতটা। এবার নাহলে মানে টাইমও হয় না, তারপরে এই তরকারি রয়ে গেলে আবার নষ্ট হয়, ওই জন্যে আর মানে করি না সত্যি বলতে কি। আর এই দেখো সব কিছু দিয়ে এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এইসবও একটু দিলাম, দিয়ে একটু নেড়ে এবার জল দিয়ে দেবো। আর আমাদের ফ্রিজেতে একটু কারি পাতা ছিল, তো কারি পাতাও দিয়ে দিলাম,
দিয়ে একটু মিষ্টি নুন চিনি যা লাগে দিয়ে। আর তখন দেখলাম মাম্মামকে নিয়ে ছাদে গেছে, তখন ব্রাশ করেনিও, তো সব কিছু কাজ সেরে এসে ব্রাশ করে এবার ওকে আর মামাকে দেখো স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এসে ওই যে কালকে রাত্রিরে আমাদের লুচি হয়েছিল, আর লুচি ওই পেঁপের তরকারি দিয়ে আমি টিফিন করে নিয়েছি। আর তখন তোমাদের সকালে বললাম না, তো দুপুরবেলা রান্না খাওয়া সব কমপ্লিট। আর আজকে বেশি কিছু রান্নাও হয়তো করে মানে হয়তো না করিনি, কারণ আজ আলু ভাতে ডাল এরকম মাছের ঝাল এরকম রান্না হয়েছিল। তো এই যে বন্যা মানে জল এসেছে দেখতে যাবো। দেখো বন্ধুরা, দেখো কী হারে আমাদের এখানে বন্যার জল এসেছে। আর তখন বেরিয়ে মানে এখন হচ্ছে কটা বাজে, 4টে বাজে। এখন আমরা একটু শিক্ষার বাবাকে বললাম একটু নিয়ে আসতে, তো শিক্ষার বাবা নিয়ে এসেছে। এই পুজোর সময় দেখো এই সব দোকান মানে কেমন বন্ধ আছে। আর সবাই বললামই তো আমাদের এই জায়গাটার নাম খবরেতেও মানে দেখাচ্ছে, সব সময় শুনবে যে উদয়নপুর হাওড়া, তো হুগলি হাওড়া হুগলি, এটা হচ্ছে মানে হাওড়ার পাশেই হুগলি। তো এদিকে এত পরিমাণে বন্যার মানে হয় কি বলবো। তবে যেটা বলি তো সকালের দিকে অনেক জল আরও ছিল, তবে একটু বিকালের দিকে একটু জল কমেছে সবাই যেটা বলছে। তো এবার ভগবানই কমলে তো আমরা সবাই জানি ভালো। তো তবে যেগুলো ভালো যে চাষের জমি ধরো ওগুলো সব ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে। আর যত দূরই দেখবে চারদিকে জল আর জল, জল ছাড়া কিচ্ছু নাই এই যে উদয়নারায়ণপুরে। আর এই যে দেখো এটা হচ্ছে বিঘে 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 জমি পুরো তোমার জলের তলায়। কোথায় কোন দিক দিয়ে মানে নদী আর কোন দিক দিয়ে মানে এমনি মাঠ বলো জায়গা বলো বোঝা দেয়। তো দামোদর নদী হচ্ছে ওই সাইডটা দিয়ে পুরো সব এক হয়ে গেছে, মাঠ আর নদী বোঝা যাচ্ছে না যে কোনটা নদী। ওই যে রেস যাচ্ছে দেখতে পাচ্ছ ওই ওখানটা করে, এই যে এখানটা এইটা হচ্ছে নদী গেছে, দামোদর নদী, বুঝতেই পারা যাবে না। আর এইসব এগুলো হচ্ছে মানে চাষের জমি, এগুলো এখন এই টাইমে সব ধান চাষ হয়, সব চাষও করেছিল, ধান চাষ করেছিল, তো সেগুলো সব গেছে ডুবে। এই প্রত্যেক বছরই হচ্ছে মানে আমাদের এদিকে এটাই জ্বালা, মানে চাষিরা চাষ করবে মানে ভয় পাবে যে করবো না এরকম ব্যাপার। আর যেমন বছরে এটা মেলাও বলতে পারো, সবাই দেখো কত শিখছে আমাদের গোপ দিয়েছে দেখো আটা দিয়ে। রোজ হচ্ছে একবার এই মানে পড়াশোনা করে ঠাম্মি রোজের আটা মাখবে যখন, তখন একটু করে আটা ওর জন্য রাখতেই হবে, কিছু করার নেই। এখন গোপ হয়েছে গোপ। ভাল লাগছে সবাই? হ্যাঁ ওর তো ভালো লাগবে, তাই তো। আমি লক করে দিয়েছি, আবার বানিয়ে দেবে। আর এই কিছুক্ষণ আগে এক্ষুনি খুন্তি নিয়ে খেলছিল, আর খুন্তিটা পুরো ঢুকে গিয়ে এখানটা পুরো কেটে গেল, তাই তো শোনো। আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে। কে তুমি? কে তুমি? শিক্ষার পাপা, শিক্ষার পাপা আমি। তোমার নাম কি? আমার নাম শিক্ষার পাপা। আচ্ছা, তারপরে আমার নাম কি? তোমার নাম শিক্ষা। আচ্ছা, ইয়েস। তোমাকে নেট কি করে থাকবে? আমার কথা নেট দিন কেন? এই দেখো ডগ মানে দিচ্ছে, ডগ নো না কেমন না। তুই এবার তোর লাগা পাপা, ওটা কি?
ওটা কি পাপা, ওটা কি, ওটা কি লাগানো হচ্ছে? এই যে বন্ধুরা, চলো বন্যা দেখে তো চলে এলাম, তো এসে কী আর করবো। তো চলো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা।